আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর এখন হচ্ছে সন্ধ্যার পর আমাদের নাস্তা করা শেষ। আমরা একটু বাইরে যাব একটা স্পেশাল জিনিস কিনতে। তো ওই জন্য রেডি হয়ে নিচ্ছি। আজকে এই আউটফিটটা করে যাবো আর কি। কয়দিন আগে আমি দেখাইছিলাম আমি এই নতুন ব্যাগটা কিনেছি। ব্যাগটা আলহামদুলিল্লাহ দারুণ। আমার সব জিনিস এঁটে যায়। আমি কোথাও গেলে জাস্ট এই ব্যাগটা নিয়েও চলে যেতে পারি। যদিও বেশিরভাগই আমি ব্যাকপ্যাক ইউজ করি। ব্যাকপ্যাক ইউজ করতে আমার বেশি ভালো লাগে। তো এই তো আমরা পৌঁছে গেছি মোবাইলের শোরুমে। আজ হচ্ছে আমার বোনের লাইফের ফার্স্ট মোবাইল। এটা কিন্তু অনেক মেমোরেবল একটা জিনিস, কারণ আপনি লাইফে যত ফোনই ইউজ করেন না কেন, ফার্স্ট মোবাইলের কথা কিন্তু একদম মনে থাকে। আর এটা অনেক বেশি কি বলবো, খুব আনন্দের একটা মুহূর্ত। তো ওই জন্যই একটু ক্যাপচার করে রাখা। তো একটা বাজেট ছিল মোবাইল কেনার, মানে এটা হচ্ছে মোবাইল কেনার গল্প বলতেছি। বাজেটটা অনুসারে আমার বোন বেশ কয়েকটা ফোন দেখছিল এবং সেখান থেকে আব্বু আর ভাইয়া হচ্ছে খুঁজে খুঁজে দুটো ফোন সিলেক্ট করছে। এবং তারপর সন্ধ্যার পরে আমরা এই যে আসছি, এসে এই দুটো ফোন থেকে ওর পরে সিলেক্ট করছে এইটা রিয়েলমি C35। তো আরেকটা ফোনের নাম কি ছিল আমার খেয়াল আসতেছে না, যাই হোক। তো এটা হচ্ছে ব্ল্যাক কালার, আরেকটা কি কালার ছিল মনে নেই। আমারও মনে পড়ে গেল যে আমার ফার্স্ট যে মোবাইলটা ছিল ওটাও ব্ল্যাক কালার ছিল। ব্ল্যাক কালারটা আসলে মনে হয় সব থেকে বেশি ফেভারিট হয় বেশিরভাগেরই। তো ফোনটা খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ ওরও অনেক পছন্দ হয়েছে। তো এখন এইটা সিম লাগানো হবে আর কি। সিমও অলরেডি কেনা হয়েছে একটা, প্লাস আব্বুর একটা সিম ছিল এক্সট্রা। তো যেহেতু ডুয়েল সিম, তো দুইটা সিমই অ্যাটাচ করে দিচ্ছে। আব্বু ফোন কেনার সময় একটা জিনিস ফলো করে। আব্বু বলে যে ছোটোবেলায় কখনো ফোন দিতে হয় না, বিশেষ করে স্কুল লাইফ আর কলেজ লাইফে। কলেজ লাইফ শেষ হলে দেন ফোন কেনার একটা সময় আসে। তো আমি, আমার ভাই সবাইকেই আব্বু এইভাবেই ফোন দিছিল স্কুল আর কলেজ লাইফ শেষ করার পর। তো ওরও সেম এইরকমই, মানে স্কুল লাইফ আর কলেজ লাইফ শেষ করার পর ফার্স্ট ফোন কেনা হলো। তো তারপরে অনেক বেশি এক্সাইটেড। এখন বাচ্চাদের দেখা যায় যে ফোন দিয়ে দেয়, আব্বু এই জিনিসটা পছন্দ করে না। এর আগে আব্বুর ফোনটাই ও ইউজ করতো আর কি, যখন দরকার পড়তো। তো এইটা হচ্ছে ফার্স্ট পার্সোনাল মোবাইল আর কি। তো ওর আরেকটা যে ব্যাপারটা সেটা হলো এই আজকে ডিসেম্বরের 13 তারিখ, ওর বার্থডে ছিল হচ্ছে ডিসেম্বরের 10 তারিখে। তো ও চাচ্ছিল 10 তারিখেই কিনতে, যাতে ব্যাপারটা আরও একটু বেশি দারুণ হয় আর কি। বাট ফোনের ফাংশনাল ব্যাপারগুলো ভাইয়া হচ্ছে একটু বেশি মানে ভালো বোঝে। তো ওই জন্য ও যেহেতু বাসায় ছিল না, তো ওর জন্য 3 দিন একটু লেট হয়ে গেছে। বাট তারপরেও ওর বার্থডের মাসেই কেনা হয়েছে। যাই হোক, তো ফোনটা আপনাদের কেমন লাগছে জানাবেন। আর এটার আরেকটা কালার ছিল, ওইটা মেবি হোয়াইট, বাট ওইটা হচ্ছে একটু চতুর্ভুজের মতো ডিজাইন করা ছিল, যেটা আসলে তেমন আমাদের কারোরই বেশি পছন্দ হয় নাই। বাট ওইটা যদি অন্য কালার হতো, যেমন আরেকটা ফোন দেখছিলাম ওইটা ব্লু টাইপের কালার ছিল, তো ওইটা হচ্ছে পছন্দ হচ্ছিল। যাই হোক, পরে ক্যামেরা সেট আপ এই জিনিসগুলো দেখে এইটাই কালার সিলেক্ট করা হয়েছে আর কি। তো ফোন কেনা শেষ হয়ে এখন আমরা যাচ্ছি ভাইয়ার হচ্ছে শীতের একটা জ্যাকেট কিনতে। আর এখানে হচ্ছে আব্বু আর ভাইয়া হচ্ছে নামাজের জন্য গেছে, আর আমরা একটু এই সময়টায় দোকানে এপাশে ওপাশে একটু ঘুরে বেড়াচ্ছি। রাতের শহরটা আসলে খুবই সুন্দর, খুব বেশি আলো ঝলমলে। আমার আসলে রাতে কখনো বের হওয়া হয় না, কারণ হচ্ছে রাতে বের হতে গেলে
হয়তো আব্বু অথবা ভাইয়ের সাথে বের হতে হবে, বাট এরা যেহেতু কেউই ফ্রি থাকে না, ওই জন্য রাতে খুবই কম বের হওয়া হয়। বাট রাতে বের হলে আসলে খুবই ভালো লাগে, কারণ শহরটা একদম আলোয় আলোয় পূর্ণ থাকে। তবুও আমরা মেইন শহরের এক পাশে ছিলাম, রাস্তা দিয়ে হাঁটলে আরও বেশি ভালো লাগতো। তো এখানে হচ্ছে এই তো শীতের জ্যাকেট কিনতে আসা হয়েছে, দেন এইটা কিনে বাসায় চলে যাব ইনশাল্লাহ। তো আজকের ছোট্ট একটা ভ্লগ, মিনি ভ্লগ বলা যেতে পারে। জাস্ট বোনের হচ্ছে প্রথম ফোন কেনাটা মেমোরি হিসেবে ধরে রাখার জন্যই ছোট্ট কিছু ক্লিপ রাখছি যতটুকু পারছি। তো কেমন লাগছে সেটা আপনারা জানাবেন। আর আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।